নমস্কার বন্ধুরা, আমি সুব্রত বিশ্বাস, জিবিইউ ইলেকট্রনিক্স চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আপনাদেরকে আজকে একটা টোটো রিক্সার এই কন্ট্রোলারটা দেখাবো। এই কন্ট্রোলারটার প্রথমত আমি দেখাচ্ছি যে এই যে পজিটিভ সেকশানের যে মসফেটগুলো আছে এই চারটে মসফেটই খারাপ হয়ে গেছিলো। তো দেখা যাচ্ছে তারপরে এইখানে নেগেটিভ সেকশানেও খারাপ ছিল। তো নেগেটিভ সেকশানে আমাকেও শর্ট দেখাচ্ছে, পজিটিভও শর্ট দেখাচ্ছে। কিন্তু এটা মাথায় রাখবেন, যখনই আমাকে পজিটিভ সেকশনে শর্ট দেখাচ্ছে, কোন মসফেটটা শর্ট সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। দ্বিতীয়ত যে নেগেটিভ সাইডে যে শর্ট আছে সেটা আপনারা ঘাবড়াবেন না। নেগেটিভ সাইডে যখন শর্ট থাকে তখন কি হয়, আমরা নেগেটিভ সাইডে হয়তো শর্ট যে কোনো একটা শর্ট আছে, বাট চারটেই শর্ট আছে তার কোনো মানে নেই। এই জন্য আপনারা কী করবেন, যে কোনো আলাদা আলাদা করে আগে একটা মাপ দেবেন, আলাদা আলাদা করে দেখবেন কোনটা শর্ট বেরিয়ে আসবে। এবার আলাদা শর্ট হলো প্রত্যেকটাতেই দেখবেন শর্ট দেখাচ্ছে, কিন্তু যেটা সবথেকে কম কন্টিনিউটি আছে সেটাতেই আপনার শর্ট বলে গণ্য করা হবে, রাইট? তো সেটাকে আগে সব থেকে শর্ট কন্টিনিউটি আছে সেটাকে আপনারা আগে বের করবেন, বের করে দেখবেন আপনাদের বাদ বাকি মসফেটগুলো একদম ওকে আছে। গেল একটা ক্লিয়ার হলো। আর সেমভাবে আমাদের পজিটিভ যে সেকশানগুলো খারাপ আছে সেগুলো চারটেই দেখালো, যেটা চারটেই ব্লাস্ট হয়ে গেছে সেটা তো খারাপ আছে নো ডাউট, সেটাকে আপনাকে পুরোপুরিভাবে খুলে নিতে হবে। নেক্সট কী করতে হবে, আপনাকে খুলে দেখতে হবে ড্রাইভার সেকশানে কোনটা শর্ট আছে সেটাকে আইডেন্টিফাই করে সেটা করতে। দেখুন আমি এটা ট্রানজিস্টার পাল্টালাম, একটা নন পোলারাইজ ক্যাপাসিটার পাল্টালাম, অনেক রকমের শর্ট আছে, সেগুলোকে আমি পাল্টে এটাকে মোটামুটি রেডি করেছি। তাই যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আমি ছোটোই করতে চাই, বিশেষ করে কাজের ভিডিও করলে অনেক কিছু বলা যায়। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, থ্যাংক ইউ সো মাচ।